হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি ফুলকপি, গাজর, আলু ভাজি করব। এই যে একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর ধনিয়া পাতা। সাথেই থাকুন। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা ডিম দিব। এখন আমি এখানে একটা শুকনো মরিচ দেব। আর এখানে অর্ধেক আছে, দিয়ে দিই। এখন আমি ধনিয়া পাতা দিলাম। ভাজি হয়ে গেছে।
দেখুন ভাজি হয়ে গেছে। আমার এই ফুলকপি ভাজি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আপুরা ভাইয়ারা আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।